হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। সুবর্ণ ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বেশ কিছুদিন ধরে মেসেজ পাচ্ছি যে কেরানীগঞ্জ ডিপোতে কি ছোট টাটা এক্স2 গাড়িগুলো আছে কিনা। তো সেই উদ্দেশ্যে আজকের ভিডিওটি করা। আজকে আমি আমাদের ডিপোতে যে গাড়িগুলো আছে আমি সেই গাড়ির ভিডিওটি দেখাবো আপনাদের মাঝে। তো এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছেন 21 সিরিয়ালের 1980 গাড়িটি মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি। দেখেন গাড়ির সামনের চাকা মোটামুটি ফ্রেশ আছে, পিছনের চাকাও আছে। এরপরে বডিটি দেখুন, গাড়ির ভিতরটা আপনাদের দেখাই, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে আরেকটি গাড়ি আছে, এটা হচ্ছে আপনার 15 সিরিয়ালের 6496 ঢাকা মেট্রো 55। গাড়ির কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ, মোটামুটি বলতে ফুল ফ্রেশ। গাড়ির চাকাগুলো একদম ফুল নতুনের মতো আছে। তারপরে এপাশে আরেকটা আছে ঢাকা মেট্রো 53 15 45 76। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে। গাড়ির বডিটা আপনাদের দেখায় ভালোভাবে, বডি ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আশা করি গাড়িটি দেখলে আপনাদের পছন্দ হবে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে 21 16 38 ঢাকা মেট্রো 55। গাড়িটা ফুল ফ্রেশ, শুধু গ্লাসটা ভাঙা, বডি মুডি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। দেখাচ্ছি আপনাদের, বডিটা দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে বডি। গাড়িটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, হয়তো আপনাদের দেখলে পছন্দ হবে। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে যে ঢাকা মেট্রো 55 15 সিরিয়ালের 69 47। গাড়িটি মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, বাট সামনে শো কভারের একটু প্রবলেম। ব্যাপার না, কম বাজেটের ভিতরে আপনারা এই গাড়িটি পেয়ে যেতে পারেন। এরপর আরেকটি গাড়ি আছে ঢাকা মেট্রো 55 18 সিরিয়ালের 57 52। গাড়িটি ফুল ফ্রেশ, আমার জানার মধ্যে এই ডিপোর সব থেকে ফ্রেশ গাড়ি এটা। আমি গাড়িটার ভিতর আপনাদের দেখাই। দেখেন গাড়িটির ভেতরটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে গাড়িটা কতটা ফ্রেশ। বডিটা দেখেন, বডিটা একদম ফুল ফ্রেশ, আপনার এক টাকার কাজ নাই গাড়িতে। আশা করি যে গাড়িটা দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে। গাড়িটা অনেক ফ্রেশ আছে। যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারা এই টাটা এক্স2 গাড়িগুলো কিনতে পারেন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে যে 17 সিরিয়ালের 35 11। গাড়িটি মোটামুটি ফ্রেশ। আমাদের ডিপোতে যে গাড়িগুলো আছে সবগুলো মোটামুটি ভালো কন্ডিশনের গাড়ি আছে। আমি গাড়িটার বডিটা দেখাই, বডিটা দেখেন। আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি তো টুকটাক একটু কাজ করতে হবে, তবে আপনি এখানে গাড়িগুলো পছন্দ করবেন, পছন্দ করে যদি গাড়ি ভালো লাগে আপনারা অবশ্যই নেবেন। আশা করা যায় গাড়িগুলো অনেক ভালো ফ্রেশ কন্ডিশনে আছে। এরপরে আরেকটা আছে 15 সিরিয়ালের 58 72। গাড়িটা রিফিল করা, মানে এখানেই আমাদের রিফিলের লোক আছে, মূলত মিস্ত্রি ইঞ্জিনিয়ার দিয়ে আমাদের এই গাড়িগুলো সুন্দর কায়দায় ইঞ্জিন কন্ডিশন কোয়ালিটি সব ভালো করা হয়। এটা শুধু চ্যাসিস পাবেন, কোনো বডি নেই, শুধু চ্যাসিস। গাড়িটি মোটামুটি ভালো, খারাপ না। টাটার ছোট গাড়িগুলো তো এগুলো অল্প দামের ভিতরে আপনারা পেয়ে যাবেন। ঢাকা মেট্রো 55 18 সিরিয়ালে 37 51। যারা মূলত কাভার গাড়ি খুঁজতেছেন তারা এখানে এসে কাভার ভ্যান পেয়ে যাবেন। এক্স2 কাভার ভ্যান এই একটাই আছে, মূলত আমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু দুঃখজনকভাবে একটি আছে
তবে প্রতি সপ্তাহে আমাদের এখানে অনেক গাড়ি আসে। আপনারা যদি গাড়ি কিনতে চান অথবা গাড়ির ইনফরমেশন জানতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কি হবে, আপনারা নিত্য নতুন গাড়ি আসলে সেগুলোর আপডেট জানতে পারবেন। এছাড়াও আপনারা যারা সুপার গাড়ি খুঁজতেছেন, আমাদের এখানে একটা সুপার গাড়ি আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটা সুপার গাড়ি, খুব দুর্দান্ত পারফরমেন্স। এটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো 53-21-0771। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন, গাড়িতে কোনো কাজ নাই। আমি গাড়ির ভিতরটা দেখাই আপনাদের। গাড়ির ভিতরটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। তো ভিউয়ার্স, যারা টাটা গাড়ির ছোট গাড়িগুলো খুঁজতেছেন তারা আমাদের কেরানীগঞ্জ 3 নাম্বার ডিপোতে চলে আসেন। এখানে আসলে আপনারা হিউজ পরিমাণ টাটা এক্স2 গাড়িগুলো পেয়ে যাবেন। আর যারা মূলত নিলামে এবং মেলাতে গাড়ি কিনতে চান তারাও আমাদের এখানে আসতে পারবেন। তবে মেলা প্লাস নিলাম বিজ্ঞপ্তি যদি জানতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আজকে ছিল এই ভিডিও। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।